হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু শিবানীর রান্নাঘর। আজ চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করতে। আজ করব মাছের ডিমের কালিয়া। তো মাছের ডিমের কালিয়া করার জন্য কী কী লাগবে চলো আমরা দেখি। মাছের ডিম করার জন্য কালিয়া করার জন্য আমি মাছের ডিম নিয়ে নিয়েছি। এটা কাতলা মাছের ফ্রেশ মাছের ডিম। এর মধ্যে এবার আমি অ্যাড করে নিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এরপর কড়াটা গরম হয়ে গেলে তার মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে করতে দিয়ে এদিকে আমি মাছের ডিমটা ভালো করে মেখে নিলাম। এবারে অল্প অল্প করে গ্যাসের ফ্লেম আস্তে দিয়ে ডিমগুলো আমি দিয়ে দেবো। মাছের ডিম খুব ছিটকায়, ফাটে, তো তার কারণে গ্যাসের ফ্লেম আস্তে দিয়ে এটা ভাজতে হবে, তা নাহলে ডিমগুলো কিন্তু ছড়িয়েও যাবে আর ফেটে গায়ের মধ্যে পড়তে পারে। ডিমগুলো ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা মোটামুটি হয়ে এসেছে ভালো, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ডিম ভাজা কমপ্লিট। তো কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে অ্যাড করলাম আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়েও করা যেতে পারে, কিন্তু পেস্ট করলে জিনিসটা বেশ গ্রেভি গ্রেভি হয়। মাখা মাখা করার জন্য পেঁয়াজটা পেস্ট করে নেবে আর পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবে। ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এবার আদা রসুন দিয়ে একসঙ্গে ভালো করে ওটা কষিয়ে নিতে থাকবো। ভালো করে নেড়ে চেড়ে আদা রসুন পেঁয়াজ বাটা কষতে কষতে বেশ যখন তেল ছেড়ে দেবে তার মধ্যে আমি অ্যাড করে দেবো নুন, হলুদ, সমস্ত মশলা একসঙ্গে আমি ভালো করে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দেবে, যতটা ঝাল পছন্দ করবে। অল্প পরিমাণে গরম জল, গরম জলের মধ্যে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ওটা একটু ফুটতে দেবো। আর তার মধ্যে অ্যাড করে দেবো আমার ভেজে রাখা ডিমগুলো। দেখো ফুটে গেছে। তো এর মধ্যে সুন্দর গন্ধের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা আর কিছুটা ধনেপাতা কুচি। এতে এই ফ্লেভারটা খুব সুন্দর আসবে। দেখো বেশ মাখা মাখা মাছের ডিমের কালিয়া আমার হয়ে এসেছে। খুব জলদি হয়ে গেল রান্নাটা। তো এই রান্নাটা বাড়িতে করো আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাও। ভালো লাগলে লাইক করো,